নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আজ এখানে আমার মা আর দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করছেন, জঙ্গল পরিষ্কার করছেন। চারদিকে কত সুন্দর পরিবেশ, দেখো আমাদের বাড়ির পিছনটা কত সুন্দর পরিবেশ, শুধু গাছে ভরা। প্রকৃতি আমাকে প্রচুর ভালো লাগে। আমাদের পুরো বাড়ির পিছনটাই দেখো কত মানে সবুজে সবুজে ভরা। মা শাক লাগিয়েছেন এখানে।